কোল্ড ড্রিঙ্কসটা দিয়ে মুখটা চেঞ্জ করে নিই, কোল্ড নুডলসটা দিয়ে শুরু খাই। বাহ, প্রপার গোবিন্দভোগ চালের হয় বাসন্তী পোলাও। এটাও সেম তাই, সঙ্গে কাজু কিশমিশ ভরে ভরে দেওয়া রয়েছে। হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল পাল ভার্সেস পাল ফুড চ্যানেল। আজ থেকে আমাদের নতুন ট্যাগলাইন চালু হলো, যেটা হলো গুড ফুড গুড মুড। আজকে সকাল থেকেই ওয়েদারটা কখনো বৃষ্টি কখনো রোদ, তো ভাবতে ভাবতে বেরিয়ে পড়লাম যে কোথায় যাওয়া যায়। তো যেতে যেতে হঠাৎ ভাবছি অনেক তো হলো, বারাসাত, সোদপুর, তারপরে আপনার কলকাতা, আজকে না হয় একটু উত্তর কলকাতার দিকে যাওয়া যায়। উত্তর কলকাতায় আস্তে আস্তে হঠাৎ দেখি একটা রেস্টুরেন্টের সামনে কম্বো বলে বড় বড় একটা বোর্ড টানানো রয়েছে। তো যেমন দেখা তেমন কাজ, দেখেই তো দাঁড়িয়ে পড়লাম যে কোথায় যাব খুঁজে এমনিই পাচ্ছিলাম না। তো দেখেই দাঁড়িয়ে পড়লাম কেয়ার অফ বাঙালির সামনে। দেখলাম ওনাদের বেশ ইন্টারেস্টিং সব কম্বো চলছে। তো দেখে আর দেরি না করে উপরে চলেই এলাম। আজকের শুরুটা আমাদের রেস্টুরেন্টের মধ্যে থেকে, কারণ নিচে প্রচণ্ড রাশ রয়েছে, কথা বললে হয়তো আপনারা কথা শুনতে পেতেন না। তাই আজকে একদম ঠান্ডা চিল এসি রুমের মধ্যে বসে আজকে ভিডিওটা শুরু করলাম। তো দেখি কেয়ার অফ বাঙালির ফুড কেমন, টেস্ট কেমন, সেটা ট্রাই করে আপনাদের সাথে রিভিউ শেয়ার করব। তার আগে বেশি দেরি না করে আমাদের সাথে সাথে আপনারা অ্যাম্বিয়েন্সটা শেয়ার করুন। কেয়ার অফ বাঙালির প্রপার অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিই। দেখুন, এই যে হাতিবাগানের একদম জাংশন পয়েন্টে মান্যমাল রয়েছে, এবং আরও একটা ফেমাস ডান দিকে রয়েছে স্টার সিনেমা হল। এই স্টার সিনেমা হলের একদম কর্নারেই হচ্ছে কেয়ার অফ বাঙালি। একটু নামটা ছোট করে দেওয়া হয়েছে, গুগল লোকেশনে পেয়ে যাবেন, আমরা দিয়ে দেবো। এই অর্থ বোঝুন, হাতে করে তুলছি। একটু পেঁয়াজ, এটাকে তোলার জন্য কাসন্দিটাকে প্লেটেই থাক এখান থেকে নিয়ে নিয়েছি। ঠিক আছে, যে আইটেমটা নিয়েছি আমাদের ফার্স্ট স্টার্টার আইটেম, সেটা হচ্ছে একটা সুন্দর নাম। কী নাম? চিংড়ি আর ভেটকি, এই দুটো মাছের মেলবন্ধন। প্রিপারেশনটা এরকমভাবে করা হয়, ওনারা যেটা বললেন, চিংড়ি মাছকে এবং ভেটকি মাছকে দুটোকে ম্যাশ করে, দুটোকে বিভিন্ন রকম মশলা এবং তার সঙ্গে মাখিয়ে এই প্রিপারেশনটা করা হয়। কাটলেটটা এরকম টাইপের করা হয়, সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, যেটা আপনারা যখন অর্ডার করবেন তখন আপনারা অবশ্যই পাবেন। কিন্তু আমরা এখন উপলব্ধি করছি। দেখি চিংড়ি আর ভেটকির মেলবন্ধনটা কেমন দেখতে। কাছে নিয়ে এসো ক্যামেরাটাকে, দেখুন। পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, মাছ ম্যাশ করা অবস্থায়, এর ভিতরে মেলবন্ধনটা খুঁজে দেখি। এই দেখুন, চিংড়ি মাছ রয়েছে, ভেটকি মাছও রয়েছে, লঙ্কা এবং পেঁয়াজের কুচি রয়েছে, সঙ্গে আরও মশলার ধনেপাতা রয়েছে এবং সব মশলার মেলবন্ধন করা রয়েছে। করে উপরে ব্রেডক্রাম দিয়ে প্রিপারেশনটাকে একটা কাটলেটের রূপ দেওয়া রয়েছে। অনেক আওয়াজ, তাতে হয়তো আমার আওয়াজটা হয়তো ঠিকঠাক পাচ্ছেন কিনা আমি বুঝতে পারছি না। এবার আসলে এটা আওয়াজটা হওয়ারই কথা, একদম পুরো ক্রসিংটা এই জায়গায় আওয়াজ হওয়ারই কথা। অবশ্যই একটু ম্যানেজ করে নিন। হ্যাঁ, একটু ম্যানেজ করতে হবে। মেলবন্ধনটাকে একটু ফার্স্টে শুধু ট্রাই করি, কাসন্দির সঙ্গে পরে নিচ্ছি, আগে শুধু ট্রাই করি। গরম, ভাঙা সমস্যা দেখতে পেলেন, গরম, ফ্রেশ,
মুচমুচে সুন্দর। এবার কাসুন্দির সাথে নেব চিংড়ি, ভেটকি মাছের যে মেলবন্ধনের যে কাকড়িটি রয়েছে তার সঙ্গে কাসুন্দি, পেঁয়াজ দিয়ে পাল ভার্সেস পাল ফুড চ্যানেলের বাইট, যেটা আমি এখন দিতে চলেছি। খুবই সুন্দর। বলে রাখি, কাসুন্দিটা যখন মুখে দিলাম না, কাসুন্দির যে ঝাঁসটা সেটা আলাদাভাবে ফিল করাচ্ছে, মাছের প্রিপারেশনে কাসুন্দির ঝাঁসটা রাখতেই হবে, তাই না? এই বুঝতে পারছি না কোনটা দিয়ে শুরু করি। এটাও ফেভারিট, এটাও ফেভারিট। না, এই দমটা করার দরকার নেই। বলে রাখি, এটা হচ্ছে আমরা নিয়েছি ওনাদের চাইনিজ কর্নার। দেখুন কী কী আছে এখানে। হাফ নুডলস আছে, যেখানে চিকেন আছে, এগ আছে। এটা কিন্তু মিক্স নুডলস নয়, এটা হচ্ছে এগ চিকেন নুডলস। এখানে হাফ রাইস আছে, সঙ্গে রয়েছে এখানে 4 পিস চিলি চিকেন এবং স্টার্টার হিসাবে রয়েছে 2 পিস মোমো সস এবং একটা কোল্ড ড্রিঙ্কস। এই আইটেমটার প্রাইস হলো 250। পকেট ফ্রেন্ডলি কিনা বলুন। রাইস পাচ্ছেন, নুডলস পাচ্ছেন, চিলি চিকেন পাচ্ছেন, মোমো পাচ্ছেন, প্লাস কোল্ড ড্রিঙ্কস। কিন্তু একটাই ব্যাপার, এই আইটেমটা কিন্তু শেয়ারেবল নয়। এই আইটেমটা আপনাকে যে কোনো কাউকে একজনকেই নিতে হবে। আইটেমগুলো দেখে ভালো লাগছে, গরম রয়েছে। টেস্ট করি আইটেমগুলো, টেস্ট করে আপনাদের সাথে রিভিউটা শেয়ার করি যে আপনারা পকেট ফ্রেন্ডলি হিসাবে আইটেমগুলোকে এসে কেয়ার অফ বাঙালিতে ট্রাই করতে পারবেন কিনা। চলুন শুরু করি। ফার্স্টেই শুরু করি মোমো দিয়ে। যতই নুডলস আর রাইস লড়াই করুক না কেন, শুরুটা সবসময় মোমো দিয়েই করা উচিত। দেখুন, এগুলোকে একটু সরিয়ে নিই। দু পিস মোমো দিয়েছে এবং চাটনি দিয়েছে। একটু দেখাও ক্যামেরাটা, এটা আপনাদেরকে চুপি চুপি বলবো। মোমোটা তো আরেকটু দিতে পারতো, বলুন। 2 পিস মোমোতে কিছু হয়? এই আমি একটা খাবো, আপনাদের দাদা একটা খাবে, কোথায় যাবে এটা? কী করবো? এই খাই। দেখুন ভিতরের স্টাফিংটা দেখুন, বেশ ভালো। চিকেনের পরিমাণটা অনেকটা, ধনেপাতা রয়েছে, পেঁয়াজ রয়েছে। দেরি করে লাভ নেই, মুখে পুরো। সঙ্গে রেড চাটনি, চাটনিটা জাস্ট আমি জানি না, ভেবেছিলাম মোমোটার সঙ্গে এতটা চাটনি লাগবে না, কিন্তু লাগবে। আমি এটা রাইস আর নুডলসের সাথে খাবো। ফাটাফাটি মোমো, সত্যি ফাটাফাটি। বলছি কি, তুমি এই মোমোটা খাবে? না, তুমি খেয়ে নাও। জানি তোমার মোমো ফেভারিট। খেয়েই নি, মোমোটা অসম্ভব ব্যাপার। মোমোটা শেয়ার করাই যাবে। এটাকে একবারই মুখে পড়ছে। চেঞ্জ করে নিলাম কোল্ড ড্রিঙ্কসটা দিয়ে, শুরু করি নুডলসটা দিয়ে। শুরু খাই। ভীষণ ভালো খেতে। দেখুন চাটনিটা নেই, কম্বোতে এত সুন্দর টেস্ট। একটুকুও বাড়িয়ে বলছি না, বিশ্বাস করুন। 250 টাকা কম্বোটা অসাধারণ টেস্ট। চিলি চিকেন, চাটনিটার যে টেস্ট, চিলি চিকেন না হলেও হতো। চিলিটা খুবই পাতলা। যাই হোক, আমার এই গ্রেভিতে দিয়ে দরকার নেই। আমার নুডলসটা অসাধারণ লেগেছে।
এটাকে আগে টেস্ট করি। খুব সফট। দেখুন কোটিংটা খুব পাতলা, কম্বো হিসেবে কোটিংটা খুবই পাতলা। ওনারা কম্বো হিসেবে কিন্তু কোটিংটা মোটা করেনি। যেটা বললাম আপনাদের, চিলি চিকেনের গ্রেভিটা যেহেতু একটু পাতলা, একটু পাঞ্চে স্বাদ লাগবে। আদারওয়াইজ নুডলসটা অসাধারণ। এটা চিলি চিকেন, এই চাটনিটা অসাধারণ। নুডলস, চিলি চিকেন এবং এই চাটনি সহযোগে আরেকবার বাইটটা নিই। খুব ভালো। গ্রেভিটা ছাড়া গ্রেভিটা তো টেস্ট করলাম, তাই রাইসটা শুরুই টেস্ট করি। চিলি চিকেনটা আগেই টেস্ট করলাম। দেখুন দেখুন চিকেন আছে, ডিম আছে। দেখুন চিকেন আছে, ডিম আছে, গাজর বিনস তো আছেই অবভিয়াসলি। ট্রাই করি। আশ্চর্য ব্যাপার হলো, ওনার এই ফ্লেভারগুলোর যা টেস্ট, এটার প্রয়োজন পড়ে। হ্যাঁ, আপনারা বলতে পারেন যে মিক্সড ফ্রাইড রাইস কি শুধু খাওয়া যায়? আমি ব্যক্তিগতভাবে মিক্সড ফ্রাইড রাইস বলুন, চিকেন ফ্রাইড রাইস বলুন, শুধু সসের সঙ্গে খেতে বেশি প্রেফার করি। তাই সসের সঙ্গে মিক্সড ফ্রাইড রাইস আমার জন্য। খুব ভালো। মানে ভালো লাগেনি। এটা মোমোটা অসাধারণ। ট্রাই করতে পারি না সকলে। আমি নিয়ে নিয়েছিলাম বাসন্তী পোলাও, সঙ্গে মাটন কষা। বাসন্তী পোলাও দেখতে পাচ্ছেন কি সুন্দর, বেশ একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। মটন কষা নিয়ে আলাদাভাবে কিছু বলার নেই। এবার শুধু বাসন্তী পোলাওটা খেয়ে দেখি কেমন স্বাদ। বাহ, বেশ সুন্দর ছোট ছোট চাল, কাজু, কিশমিশ অফুরন্ত। বাহ, প্রপার গোবিন্দভোগ চালের হয় বাসন্তী পোলাও। এটাও সেম তাই, সঙ্গে কাজু কিশমিশ ভরে ভরে দেওয়া রয়েছে। পুরো চালটার মধ্যে, মানে বাসন্তী পোলাওটার মধ্যে কাজু কিশমিশ ভরে দেওয়া রয়েছে। ফার্স্টে শুধু বাসন্তী পোলাওটা ট্রাই করে দেখি কেমন টেস্ট। নিন, আমার আগে আপনারা দর্শকরা ট্রাই করুন। করেছেন, এবার আমি একটু টেস্ট করি। বলছি খুব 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 সুন্দর প্রিপারেশন বাসন্তী পোলাওটা। আমি তিনবার বলতে বাধ্য হলাম। হালকা মিষ্টি, ঘিয়ের ফ্লেভার। বাসন্তী পোলাওয়ের যে এটা যে ফ্লেভার থাকে না, জাস্ট সেরকম হালকা মিষ্টি, খুব ক্যাটকেটে মিষ্টি এরকম বিষয় নয়। অনেক সময় অনেক জায়গাতে পাবেন ক্যাটকেটে মিষ্টি হয়, খুব ওভার মিষ্টির ভাব দেয়, কিন্তু এটা নয়। ঘি, বাসন্তী পোলাওয়ের গোবিন্দভোগ চাল, কাজু কিশমিশ মুখে গিয়ে না পুরো একটা লেয়ার করে দিল। একটা স্বাদের যে সুন্দর মেলবন্ধন করা রয়েছে সেটা একদম ফাটিয়ে দিয়েছে, পুরো ফাটিয়ে দিয়েছে। এবার এর সঙ্গে দেখেন মাটনটা, দেখুন মাটন কষায় মাটনটা ঠিক এরকম টাইপের।
দেখেছেন? খেয়ে দেখি। খুব সুন্দর সিদ্ধ হয়েছে। ঝোলটা দিয়ে, মটনটা দিয়ে, জাস্ট লাইক গুড ফুড গুড মুড, এটাকেই বলে। ওই জন্য আজকে থেকে আমরা শুরু করেছি গুড ফুড গুড মুড। বাসন্তী পোলাও সঙ্গে একটু ঝোল, মটন দিয়ে গুড কোয়ালিটি ফুড। গুড মুড। আমরা আজকে ভিডিওর একদম এন্ডিং পর্যায়ে চলে এসেছি। আজকে যেখানে আমরা খাওয়া দাওয়া করলাম, কেয়ার অফ বাঙালি, খাবারের কোয়ালিটি মান প্রত্যেকটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো ছিল। তবে হ্যাঁ, একটা জিনিস বলে রাখি, খাওয়াজের সঙ্গে আপনারা আশেপাশের একটু আওয়াজটা পাবেন, সেটাকে একটু ক্ষমতা করে ভিডিওটাকে দেখবেন। যদি কিছু ভালো লাগে অবশ্যই কমেন্টস করবেন। কমেন্টস করলে ভালো লাগে আমাদের প্রত্যেকে, আমাদের কাজ করার এনার্জি পাওয়া যায়। আমাদের ট্যাগলাইনটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। একদম গুড ফুড গুড মুড। হ্যাঁ, অবশ্যই ভালো খাবার খেলে মুডটা অবশ্যই ভালো হবে। একদম ঠিক। সেই জন্য ট্যাগলাইনটাও আমাদের তাই। একটু জানাবেন কেমন লাগলো ট্যাগলাইনটা। আশা করি আমাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটি বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন যাতে প্রথম নোটিফিকেশনটা আপনার কাছে যায়। পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। দেখা হবে আবার কোনো ভিডিওতে। থ্যাংক ইউ।